ভারতে নতুন করে প্রতিদিন বাড়ছে করোনা ভাইরাসের সংক্রমণ। দেশটির কেন্দ্রীয় সরকার এ নিয়ে পুনরায় সতর্কতা জারি করেছে। গত 24 ঘন্টায় ভারতে প্রায় 850 মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন, যা বিগত 227 দিনের মধ্যে সর্বোচ্চ। এছাড়া গতকাল মারাও গেছেন 3 জন। বিশ্বের এক নম্বর মধু ডাবর হানি। প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানিতে ডাবর হানি করে তোলে শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা। করোনা ভাইরাস প্রতিরোধে সম্মুখসারী যোদ্ধাদের ডাবরহানির পক্ষ থেকে শ্রদ্ধা। আজ রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দেশটিতে একদিনে 841 জন করোনায় আক্রান্ত বলে শনাক্ত করা হয়েছে। আগের দিন আক্রান্ত হয়েছিল প্রায় 750 জন। এতে নতুন করে সক্রিয় রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 4309 জনে। অন্যদিকে করোনার ওমিক্রন স্ট্রেইনের যে উপকরণ নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে বিশ্বজুড়ে, সেই JN.1 আক্রান্ত রোগীর সংখ্যাও বেড়ে চলেছে ভারতে, এমনটাই জানিয়েছেন সংবাদ মাধ্যমটি। নিউজ ডেস্ক, এটিভি সংবাদ।